আসসালামু আলাইকুম সবাইকে and welcome back। তো সকালবেলা মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের চিত্র। আজকে সকালবেলা বৃষ্টি হয়েছে, তো সেই কারণে দেখতে পাচ্ছেন মোটামুটি রাস্তাঘাট সব মানে পানিতে ভরপুর, এরকম একটা অবস্থা। সাথে তো সবাই যার যার কাজে যাচ্ছে। তো আজকে হচ্ছে যাই সানডে, রবিবার, যদিও আজকে অফিস থেকে শুরু করে যত গভর্নমেন্ট অফিস বা গভর্নমেন্ট রিলেটেড যে সকল প্রতিষ্ঠানগুলো আছে ওগুলো অফ। এরপরে মোটামুটি আজকে রাস্তাঘাট একটু খালি। তো এরপরেও খালি হলেও কিছু করার নাই, বাস্তবতার যেই একটা বিষয় আছে, যার যার ডিউটি আছে সে তার ডিউটিতে যাইতেছে। এদিকে আমাদের মোহাম্মদ ভাই, কি অবস্থা? সকালবেলা মালয়েশিয়ার রাজধানীর পরিস্থিতি আসলে আজকে একটু কুল আছে। বৃষ্টি হওয়ার কারণে মোটামুটি একটু কুল। এমনিতে ধরেন প্রচুর গরম লাগে, বুঝছেন, যাইতে ধরেন প্রচুর গরম লাগে ওই জায়গায় যাই দাঁড়াইলে। তো এটা হচ্ছে যাই বুকিত বিন্তাং বলা হয় এই জায়গাটাকে। হেলিকপ্টারগুলো মাঝে মধ্যে আসলে ল্যান্ডিং করে। লোকজনে মানে কমেন্ট করে আর কি, মোহাম্মদ ভাই যে হৃদয় ভাই আপনাদের তো আসলে আগের মতো দেখি না, মানে আগের মতো এতটা ভিডিও আপলোড দিন না, ডেইলি 2-3টা। এখন আসলে আমি আসলে ব্যস্ত হয়ে গেছি, বুঝছেন, সেই কারণে আসলে এরপরে এখন কিছু করার নাই, তো ট্রাই করতে হবে। তো অনেকে কমেন্ট করছে যে কন্টিনিউ ভিডিও দেখেন। একটা বিষয় দেখলাম, এই প্রতিটা বিল্ডিং এর ওই যে মানে বাইরের ঝুলে গ্লাস পরিষ্কার করা ওইগুলা দেই, মানে এই সময়ে সব বিল্ডিং এর উপরে ডুলতাছে। আবার মানুষ সকল দিয়ে গ্লাস ক্লিন করতে। না, আমি দেখি কেলসিসির ওই সাইডে যে বিল্ডিংটা আছে কেলসিসির সাথে, ওইটাও দেই। আমার মনে হয় বাংলাদেশি যে মানে গ্লাসগুলো পরিষ্কার করতেছে। এরপরে কালকে দেখলাম আবার কেলসিসিতে সেম কন্ডিশন, উপর থেকে ঝুলাইছে, দেন দুইজনে। বেশিরভাগই তো বাংলাদেশি। আসলে বাসের ভিতরে আমি মাঝে মধ্যে উঠি না, বেশি লোকজন বেশি যায়। তো আপনারা যারা দেখতেছেন, এই মুহূর্তে আমরা আছি মালয়েশিয়ার রাজধানী বুকিত বিন্তাঙে, সকাল 7টা বাজতেছে। মোটামুটি একটা রাজধানী শহরের ডিসিপ্লিন দেখেন সকালবেলা। এটাকে বলা হয় মালয়েশিয়ার প্রাণকেন্দ্র, মানে এটা ছাড়া পুরো মালয়েশিয়া অচল। এরপরেও দেখুন সকালবেলা, মানে যদি একটা ঢাকা শহরের একটা মানে বিখ্যাত এলাকা আপনি এখন যান, তাহলে আপনি হয়তো হাঁটতেও পারবেন না। গাড়ির যে সকল হর্ন বা আওয়াজ, সাউন্ড পলিউশন। কিন্তু দেখুন, এটা হচ্ছে যাই মালয়েশিয়ার যেই মেইন জায়গাটা হচ্ছে যে এটা। এর পাশে প্যাভিলিয়ন, এরপরে হচ্ছে এদিকে মার্কেটটা 118, মানে সব হচ্ছে যাই এই জায়গাটাকে ঘিরে। এরপরেও সকালবেলা দেখুন কোনো ফেরা নাই, কোনো আওয়াজ নাই, কোনো কিছু নাই। মানে এরা একটা বিষয় মানে চিন্তা করছেন যে কোনো সাউন্ড পলিউশন নাই। এদিকে হচ্ছে ওই
মালয়েশিয়ার বিখ্যাত টাওয়ার, এটাকে বলা হয় কেল টাওয়ার আর কি, পুরনো। তো এদিকে হচ্ছে মার্দেকা 118, ওয়ার্ল্ডের সেকেন্ড লার্জেস্ট টাওয়ার এটা। এরপরে এটার নিচে হচ্ছে যাই ওই ট্রেনের রাস্তা আর কি। এরপরে এটা হচ্ছে প্যাভিলিয়ন। প্যাভিলিয়ন তো আপনারা অনেকেই চিনেন, যে প্যাভিলিয়ন হচ্ছে যে বিখ্যাত একটা জায়গা মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের। দেন হচ্ছে যে এই প্যাভিলিয়নের ওই পাশে হচ্ছে যাই আপনি 10 মিনিট হাঁটলেই দেখবেন যে কেএলসিসি, মানে পুরো শহরটার মেন জায়গাগুলো হচ্ছে যাই এই পাশে আর কি। তো সেই তুলনায় মোটামুটি মানে কোনো বিজি নাই বললেই হয় আর কি। দেখুন মাছগুলো যাচ্ছে, যাওয়া যাবো না। যদি আমরা আর 2-3 মিনিট আগে আসলে হচ্ছে যে হয়তো এই বাসে উঠতে পারতাম, বাট আমাদের একটু দেরি হয়ে গেছে এই বাস। কিছু করার নাই, পরিবেশটা দেখতে দেখতে চলে না, আছে এমনি আবহাওয়া একটু কুল আছে, তো কিছু করার নাই। আমরা অলরেডি প্যাভিলিয়নে চলে আসছি। এই বিশাল বাংলাদেশি কিন্তু যারা আছে এখানে বাস আছে থেকে, এখানে প্রতি 5 মিনিট পর পর একটা করে বাস আসে। ওকে, রাস্তা ক্রসিং করেন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আমি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে ভিডিওগুলো মেকিং করি, চেষ্টা করি আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য, যারা বিভিন্ন প্রশ্ন করেন। এরপরে একটা ভাই আসলে প্রশ্ন করছে যে ভাই এখন কি মালয়েশিয়ার বিষয় খোলা আছে না। আসলে এখন একটা বিষয় হচ্ছে যে এখন মানে এক প্রকার মানে সব কিছু ক্লোজের রাস্তায় আর কি। মানে যে সকল কর্মীগুলো অলরেডি অনুমোদন পাইছে ওরা হয়তো আসতে পারবে। নতুন করে মালয়েশিয়া থেকে এখন আর কর্মী নেওয়া হচ্ছে না। তো যখন মানে আবার চালু হবে, তখন আমি আবার আপডেট দিব আপনাদেরকে। নতুন করে যখন বাংলাদেশ থেকে আবার কর্মী নেওয়ার জন্য ঘোষণা দিবে তখন আপডেট দিব। তো কেউ দালালের ফাঁদে পড়বেন না, সবাই সতর্ক থাকবেন। তো ভিডিওটাই পর্যন্তই, অবশ্যই দেখা হওয়ার পরে ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।